দেখুন দেখুন বন্ধুরা, এটাই মাছ সাদা হয়ে গেছে পুরো আগা মাথা বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন, দেখাবো কতটা মাছ হলো। পুঁটি মাছ এটাই পুরো মাছের সাদা, পুরো জালটা পুরো সাদা হয়ে গেছে, এত পরিমাণে মাছ আছে। সে মাছটা আপনাদের আগা মাথা দেখাবো, দেখতে থাকুন। মাছ মাছটা দেখে যাস, দেখ কালো হয়ে গেছে। সুন্দরবন চ্যানেলে বন্ধুরা স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আর এখন বৃষ্টির ওয়েদার, আর এই বৃষ্টির ওয়েদারে আমি জাল পাততে চলেছি। আর এই জাল পাতবো কারণ মাঠ ঘাট সমস্ত জলে পরিপূর্ণ হয়ে গেছে। এখন এই মাঠে যে মাছ উঠে আসছে, আর সেই মাছটা ধরার জন্য এই জালটা পাতবো। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই সন্ধেবেলা জাল পাতাটা দেখুন। জাল পাতবো। হয়ে গেছে বলে আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে পুরো মেঘটা চেপে এসছে, অন্ধকার হয়ে গেছে চারিদিকে মেঘে আপনারা নিশ্চয়ই ভুলবেন না। কেমন লাগছে আমাদের এই ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আমাদের এই জাল একটা জাল আগে পাতে দিয়েছে, এখন অন্ধকার হয়ে গেছে। আপনারা দেখুন চতুর্দিকে অন্ধকার, ও লাইট ধরে আছে, সেই লাইটে আমি জালটা পাচ্ছি। সমস্ত জায়গা অন্ধকার হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আমরা এখন বাড়ি থেকে চললাম, কারণ রাত হয়ে গেছে, জাল পাতাও হয়ে গেছে। আর আপনারা সঙ্গে থাকুন, কমেন্ট করতে থাকুন, যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আর দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং বন্ধুরা, আমরা চলে এসেছি মাছ ধরতে। আর কালকে যে জালটা পেতে দিয়ে গেছিলাম, আর সকালে সেটা তুলতে এসেছি। আর চলুন দেখবেন আপনারা সেই মাছ কতটা হচ্ছে জালে। জাল কালকে রাত্রে পাতা, এখন আমরা গিয়ে তুলবো। কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখতেই পাবেন, সমস্ত ভিডিওটা দেখুন। আর বৃষ্টি এখনও হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সমস্ত মাছ সাদা হয়ে গেছে জলে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন জাল থেকে মাছ ছাড়াবো, দেখি কি মাছ হচ্ছে, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, জালের কাছে আমরা তো চলে এসেছি, আসা মাত্র দেখছি কি করছে। দেখা যাচ্ছে একটা কই মাছ, বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ও বড় সাইজের একটা কই মাছ অলরেডি বেঁধে আছে। দেখছি, আমি আপনাদের দেখাবো। জাল জ্যান্ত আছে এখনো, বড় কই মাছ। ফার্স্টে এসে দেখলাম বন্ধুরা, আপনারা দেখুন। জাল উঠে না, একটা মাছ, একটা মাছ, একটা কই মাছ। এটা মরে গেছে, এটা আসলে রাত্রেই পড়েছিল, ওটা রাত্রে পড়েছে। এটা মনে হয় সব একটু বন্ধুরা, আপনারা দেখতে থাকুন মাছ ধরাটা। মাছ তো কালকে জাল পেতে দিয়ে গেছিলাম, এইভাবেই আছে। জলে এত জল বেড়ে গেছে, একটু স্রোত হচ্ছে। এই জল কি মাছ পড়েছে? এখানে ট্যাংরা মাছ বন্ধুরা, বাহ। এখানে দেখতেই পাচ্ছেন, আসলে ময়লা এত,
এখানেও কই মাছ পড়েছে, বড় ট্যাংরা পড়েছে, আপনারা দেখুন বন্ধুরা। এই যে মাছ, আর এখানে দেখি এখানে একটা ট্যাংরা মাছের কাটা ভেঙে দেওয়ার চেষ্টা করছি আমি, দেখি। আর এখানে ঘাস বেঁধে গেছে, তো এত ঘাস আছে যার কারণে এই যে ট্যাংরা মাছ। বন্ধুরা দেখুন, জালটা আমি একটু ঠিক করে দিই, কারণ জালটা উঠে গেছে। জালটা না ঠিক করে দিলে আবার মাছও হবে না। আমরা একটা জাল চেক দিলাম, দ্বিতীয় জালটা দেখবো চেক করে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা আসলে ঘন বাটের জাল বন্ধুরা। দেখছি কি বেঁধে গেছে এটাই তো। ওই দেখুন, এই দেখুন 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 বন্ধুরা, এটাই মাছ সাদা হয়ে গেছে পুরো আগা মাথা বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন, দেখাবো কতটা মাছ হলো। পুঁটি মাছ এটাই পুরো মাছের সাদা, পুরো জালটা পুরো সাদা হয়ে গেছে, এত পরিমাণে মাছ আছে। সে মাছটা আপনাদের আগা মাথা দেখাবো, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। প্রচুর বড় বড় মলান্তি মাছ, এত বড় বড় মোরলা মাছ দেখুন। এটাই আছে ছোট ছোট আর বড় বড় সমস্ত রকমের মাছ আছে, যেটা ছাড়াতে হবে এখন। ছোট্ট আর কি মানে ওটাই। তো মাছ পুরো আগামাতা মাছ আছে, কোমর ব্যথা হয়ে যাবে মাছ ছাড়াতে ছাড়াতে। দেখিস কানে এই মাছ পড়েছে। এটা আসলে জল হয়ে গেছে তো বন্ধুরা, সমস্ত এরিয়াটা এখন জলমগ্ন। মানে জাল সমস্ত লোক পেতে দিয়েছে কিছু মাছ ধরার জন্যে, আর সেই চান্সে আমরাও দিয়ে দিয়েছি কিছু জাল পেতে কিছু মাছ ধরবো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখাবো যে কত মাছ আমাদের হয়েছে জালে। দেখুন পুরো জালে মাছ আর মাছ হয়ে গেছে এখন। মোরলা মাছ, পুঁটি মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, সমস্ত রকমের মাছ আমরা দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখুন মাছ কতটা হচ্ছে, সেটা সমস্ত মাছ আমরা দেখাচ্ছি আপনাদের। পুরো জাল ভরে উঠেছে মাছ। এখানে বড় বড় মোরলা আছে দেখুন, জাল তুললেই মাছ, জাল তুললেই মাছ, পুরো আগা মাথা এইভাবে মাছ আছে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর কত মাছ পাচ্ছি আমরা সমস্ত কিছু আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা জাল পাতা অবস্থায় জালে মাছটা ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে। জালটা তুলে নিয়ে উপরে ছাড়িয়ে আবার জালটা পেতে দেবো। আপনারা দেখুন মাছ কি হারে বেঁধে গেছে। আসলে জালটা আমার একটু ছেঁড়া আছে। এই দেখুন সব মাছ এখনও মানে লাফাচ্ছে, জ্যান্ত সব প্রচুর পরিমাণে পড়ে গেছে। আপনারা দেখুন সমস্ত জালে পুরো মাছে ভরে গেছে। এখন মাছটা দেখতে কত সাদা হয়ে গেছে মাছে, দেখেছে? এই যে এক জায়গাতে। তো আপনারা দেখলেন সমস্ত মাছটা, এবার ছাড়িয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা আমরা তো জাল পেতেছি, মাছ ধরেছি, দেখলেন একটা কাকাও মাছ ধরছে। চলুন আমরা সেটাই দেখাবো, সেই কাকার মাছ ধরাটা। এই তো কই মাছ, কাকার জালেও কই মাছ, কাকার জালেও একটা বড় কই মাছ। আর লেদুস মাছও পাইছি, কাকা আবার লেদুস মাছ পাইছি। দেখা যাক ভাবিতে। এই লেটা মাছ, লেটা মাছ, লেটা মাছ চলে গেল তো কাকা। এই সেরা জায়গাটা ছিল, শিং মাছ, শিং মাছ পড়েছে এখানে দেখ লেদুস মাছ, কাকার ওই মাছ দেখ।
ও কাকা তো হেভি সাইজ মাছ। হ্যাঁ দেখ মাগুর মাছটা দেখ, মাগুর মাছ, কাকার মাগুর মাছের পুরনো মাগুর মাছ। মাগুর মাছটা দেখে যাস, দেখ কালো হয়ে গেছে মাগুর মাছ, দেখে করে আছে মাছ। আর দেশি কাকা কাউরে ঠকায়, হচ্ছে ভেটকি মাছের বাচ্চা বলে, আর তার পুকুরে মনে করছে ভেটকি মাছ হয়েছে। কি মাছ এটা? এটা লেদুস মাছ। লেদুস ভেটকি মাছের মতন, মানে বাচ্চাবেলা ছোটবেলায় একেবারে ভেটকি মাছ লাগাই দেখ। ওই আবার শিঙি মাছ বললাম। তো বন্ধুরা, আমরা জাল ছাড়ানো হয়ে গেছে প্রায়। আর এই মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই জাল থেকে ছাড়িয়ে দিলাম। আর আগে তো এই যে কই মাছগুলি আছে, ট্যাংরা মাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে ট্যাংরা মাছ দেখুন কত বড় সাইজ। আর এই যে মলান্তি মাছ, এই যে একটা বান মাছ, এই যে কই মাছ, এই জাপানিপুটি। আর এই যে বড় বড় দেখুন মলান্তি, কত বড় বড় মলান্তি মাছ। এই দেখুন এই সমস্ত এই জালটা থেকে ছাড়ালাম, আপনারা দেখতেই পেলেন। তো আমাদের ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুন আছেন চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর এই ওয়েদার খারাপ, এখন মেঘাচ্ছন্ন আকাশ, সমস্ত জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই।